আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান। হোয়াটসঅ্যাপে আমাদেরকে যখন কেউ কল করে একটা অটোমেটিক্যালি একটা রিংটোন সেট করা থাকে, যে রিংটোনটা সবসময় কিন্তু বেজে থাকে বা বাজতে থাকে। বাট আজকে আমি এমন একটা ট্রিক্স শেয়ার করব যে হোয়াটসঅ্যাপে যখন আপনার কোনো ফেভারিট কোনো পার্সন বা প্রিয় কোনো মানুষ আপনাকে কল করবে, তখন আপনার পছন্দের কোনো একটা গান বা পছন্দের কোনো একটা রিংটোন বেজে উঠবে, যার ফলে আপনি বুঝতে পারবেন যে অমুক ব্যক্তি বা অমুক পার্সনটাই আপনাকে কল করেছে। তো কিভাবে আপনার পছন্দের কোনো একটা গান বা পছন্দের রিংটোন আপনার পছন্দের মানুষ যখন কল করবে সেটা আপনি সেট করবেন, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করা না থাকলে অন করে নেবেন। নেওয়ার পরে সরাসরি চলে যাবেন আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে আপনাকে এবার যেটা করতে হবে, আপনি হচ্ছে যার নাম্বারে আপনি আপনার রিংটোনটা সেট করতে যাচ্ছেন, পার্সোনালিভাবে ইউনিক একটা রিংটোন আপনি সেট করতে যাচ্ছেন, তার নাম্বারটা আপনি এভাবে ওপেন করবেন, তার প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে এবার যেটা করতে হবে, ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা থ্রি ডট আইকন, এই যে মার্ক করে দেখানো হয়েছে, থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রথম যে অপশনটা দেখতে পাবেন লেখা থাকবে ভিউ কন্ট্যাক্ট। আপনাকে এই ভিউ কন্ট্যাক্টে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে একটু নিচে একটু স্ক্রল করে আসা লাগবে। আসার পরে দেখতে পাবেন লেখা থাকবে যে কাস্টম নোটিফিকেশন। মানে সচরাচর আপনার হোয়াটসঅ্যাপে সকল পার্সনদের জন্য একটা হচ্ছে নোটিফিকেশন থাকে, যেটা হচ্ছে কল দেওয়ার সময় সেই নোটিফিকেশনটা বাজবে, বা এসএমএস করার সময় যে একটা নোটিফিকেশন থাকে সেটা বেজে উঠবে। বাট আপনি এখান থেকে ইন্ডিভিজুয়ালি আপনি এমন একটা রিংটোন সেট করতে পারবেন, যেটা হচ্ছে যে মানুষটার নাম্বারে আপনি এটা সেভ করে রাখবেন কাস্টমসভাবে ইন্ডিভিজুয়ালি, ওই মানুষটা যখন আপনাকে কল করবে তার রিংটোনটা আপনার বেজে উঠবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে কাস্টমস নোটিফিকেশন, আপনি এটা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, এখান থেকে দুইটা অপশন আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে দেখেন মেসেজ নোটিফিকেশন, এই যে মার্ক করে দেখানো হয়েছে মেসেজ নোটিফিকেশন, অর্থাৎ সে যদি আপনাকে কোনো মেসেজ করে, কারণ পার্সোনালি সবাই তো একই মেসেজ আসে তাই না, মানে যাই মেসেজ করে সবার হচ্ছে একই হচ্ছে রিংটোন বেজে ওঠে মেসেজের। তো ওই পার্সন যার নাম্বার আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, যাতে আপনি বুঝতে পারেন যে হচ্ছে একটা ইউনিক একটা হচ্ছে নোটিফিকেশন পেয়ে যান, ওই মেসেজটা হচ্ছে আপনার অমুক পার্সনটা দিয়েছে, এরকম অনেক সময় আমরা চাই। তো এখান থেকে নোটিফিকেশন টনটা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে সাইলেন্ট করা আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের যে নোটিফিকেশন বা হচ্ছে রিংটনগুলো যেগুলো আছে, এগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন, আপনাদের মতো করে দিয়ে দিবেন। আমি এটা ওপেন করতেছি না, কারণ দেখা যাচ্ছে এখান থেকে যে একটা মিউজিক বেজে উঠবে বা রিংটন হবে, এটা হচ্ছে আমার জন্য একটু প্রবলেম হবে, জন্য হচ্ছে আমি এটা ওপেন করে দেখাচ্ছি না আপনাদেরকে। তবে আপনাদের ফোনে এইভাবে আপনারা পেয়ে যাবেন রিংটন সেট করার জন্য, অর্থাৎ নোটিফিকেশন টিউন আপনারা এখান থেকে সেট করে দেবেন। আবার এখান থেকে যদি ব্যাক করা হয়, ব্যাক করার পরে আরেকটা আপনারা দেখবেন এখান থেকে, যে এখান থেকে নিচের দিকে আসার পরে দেখবেন যে কল নোটিফিকেশন। একটা হচ্ছে আপনার মেসেজ নোটিফিকেশন, যেটা অলরেডি দেখাইলাম, আরেকটা হচ্ছে কল নোটিফিকেশন। এই অপশনটাতে এবার আপনি আবার ক্লিক করবেন, রিংটোন লেখা আছে এখানে। এখানে হচ্ছে আমার সাইলেন্ট করা আছে। এখান থেকে দেখতে পাবেন আপনাদের যে নোটিফিকেশনের যে রিংটোনের যে অপশনগুলো রয়েছে, এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা একটা একটা করে আপনারা এখান থেকে শোনার পরে আপনাদের যেটা ভালো লাগবে ইউনিক, আপনি সেটা হচ্ছে এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। দেন এখান থেকে যখন সিলেক্ট হয়ে যাবেন, এখানে অটোমেটিক্যালি রিংটোনের এখানে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। দেন পরবর্তী থেকে যেটা হবে, আপনার যার নাম্বার এটা আপনি সেভ করে রাখবেন, ওই পার্সন যখন আপনাকে কোনো এসএমএস করবে বা আপনাকে যখন কোনো কল করবে, দেখবেন যে ওই রিংটোনটা বেজে উঠবে। আর আদার্স যে পার্সনগুলো আপনাকে যখন রিং করবে, যে আদার্স যে পার্সনদের যেগুলো সিলেক্ট করা আছে অলরেডি, সেগুলো সিলেক্ট হবে। এভাবে আপনি ইন্ডিভিজুয়ালি বা ইউনিক একটা রিংটোন বা হচ্ছে নোটিফিকেশন আপনি টিউন সেট করে আপনাদের পছন্দের মানুষগুলো যখন কল করবে, বা আদার্স যে কোনো পার্সন হতে পারে, যখন কল করবে আপনি দেখলেই আপনি বুঝতে পারবেন বা শুনলেই আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।